हेलो फ्रेंड्स, वेलकम टू आवर चैनल ऑल इन वन। आज के तुम्हारे कीमा मोगलाई कर देखो, जेटा खेते भीषणी टेस्टी है। आशा करी तुम्हारा सबाई खेच। और एन जेहे तो लकडाउन बाड़ीत कोचुना खबर खेते पासीना से ये बनाब। तो पुरो भिडियोटाई तुम्हारा देखो, ना अनेक कि मिस करते पर। सो चलो भिडियो शुरू करी। किन्तु तार आगे बोले दी, जारा एखोनो आमार चैनलटाके सबस्क्राइब करोनी तारा प्लिज प्लिज आमार चैनलटाके सबस्क्राइब करो। आरो ए धरनेर रान्नार भिडियो, हेयर स्टाइल, शाड़ी टिउटोरियल, रिव्यूज भिडियो, नेल पेंट आरो विभिन्न धरनेर भिडियोर आपडेट पेते। सो चलो भिडियो शुरू करा जाक। तो फार्स्टे आमरा मोगलाइयेर पुरटा बानाबो, माने कीमाटा। तो प्रथम देखो, एक कड़ाई नहीं दिए दिए परिमाण मत तेल। एबार तेलटा गरम होले आमी एर मध्य दिए दिलाम प्याज कुची और दिलाम सामान्य एकटुखानी नून। एबार आमरा प्याजटाके ब्राउन हो जावा पर्यन्त भेजे नेब। आमादेर प्याजटा भाजा हो जावार पर आमरा एर मध्य दिए दिलाम चिकेन कीमा। आमरा भालो करे धुए ताते लेबुर रस और एकटुखानी नून माखिए रेखेछिलाम। और एरपर आमी दिलाम रसुन, आदा और काँचा लंका बाटा। पुरो मिश्रणटाके भालोभावे नेड़েচেড়ে নেব। रसुन पेঁয়াজের জিনিস ভালোভাবে কষাতে হয়, সো আমরা বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। সো ফ্রেন্ডস, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ধরনের রান্নার ভিডিও, হেয়ার স্টাইল, শাড়ি টিউটোরিয়াল, রিভিউজ ভিডিও, নেল পেইন্ট এছাড়াও বিভিন্ন ধরনের ভিডিও আমি আপডেট দিই। তোমরা যদি এসব বিষয়ে ইন্টারেস্ট থেকে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারো। थैंक यू फॉर वाचिंग माय वीडियोस। तो एरपर देखो आमी चिकेनटार मध्य एड कर दिलाम परिमाण मतो हलुद। तो हलुदटा दिए आबारो भालोभावे चिकेनटाके नेड়েচেড়ে নিচ্ছি। एरपर आमरा किछुक्षण भेजे नेওয়ার पर आमरा एर मध्य दिए दिच्छी लेबुर रस। आम्रा एखाने दो टुकड़ो लेबू दिए पाती लेबूर रस दिए दिलाम चिपे। आबारो आम्रा भालोभावे नेड়েচেড়ে নিলাম। एरपर आमी एड करछी एर मध्ये चीनी सामान्य। भिडियोटाके स्किप करबेन ना, कारण स्किप करले अनेक रकम मसला अपनारा मिस करे जेते पारेन। तो एरपर देखुन आमी दिए दिलाम एकटा आलू सिद्ध। एरपर आमी एर मध्ये दिए दिच्छी भाजा मसला। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো। এবার মশলা আর আলুটা দিয়ে আমরা চিকেনটার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব। তো এরপর আমরা চিকেনটার মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলা বাটা। আমরা এখানে বাটা মশলাটা ইউজ করেছি। আর এরপর আমরা সামান্য একটুখানি জল অ্যাড করব, জাস্ট চিকেনটাকে একটু কুক হওয়ার জন্য। खूब बेशी जल ना, कारण चिकेन अनेकक्षण लेबूर रस दिए मैरिनेट कर रेखे तो खूब ही छोटो छोटो एखे जेहेतु चिकेन कीमा पिस रही है और एर मध्य देखते पेले जो सामान्य एकटूखानी जल यूज कर लम। एरपर एट जलटा शुकिए गेले पुट्टा एकदम रेडी हो जाए, पुट्टा के नामिए फेलब। तो फ्रेंड्स देखो हमार पुट्टा कीरकम करेछि, जस्ट एकटु माखो माखो टाइपर होता। पुट्टा तो एकदम रेडी, एरपर आमरा एटाके नामिए फेलब। एरपर आमरा मोगलाइयेर मयदाटाके मेखे नेब। प्रथमे निये निएछि प्रयोजन मतो मयदा, तार मध्ये दिए दिएछि नून। एरपर आमरा एर मध्ये एड करे दिच्छि हाफ चामच बेकिंग पाउडार आर दिए दिच्छि तेल। एखाने आमरा 300 ग्राम मयदा निएछि आर एर मध्ये दिए दिएछि टेबिल चामचेर 6 चामच तेल। तो एरपर तेल, बेकिंग पाउडार, नून आर मयदाटाके भालोभावे मिक्सड करे निते होबे। আমাদের ময়দাটা মিক্সড করা হয়ে গেছে আর এর মধ্যে আমরা দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এবার এই জলটা দিয়ে অল্প অল্প করে আমরা ময়দার ডোটাকে মেখে ফেলব। জাস্ট একটা সফট ডো বানাবো। তো মেখে নি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এরপর আমরা এই ময়দাটাকে একটা থালা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। एक घंटा पर देखो मयदाटा नहीं निच्छी। एरपर मयदाटा के आबार एकटू मेखे नेब।
মেখে নেবার পর আমি এখানে বেশ বড় বড় ময়দার গোলা করে নেব। দেখো আমরা এক একটা গোলাকে গোল করে নিচ্ছি। দোকানের মতো তো অত বড় বড় মোগলাই আমরা ভাজবো না, কিন্তু একটা মাঝারি সাইজের ভাজবো, তাই গোলাগুলো একটুখানি বড় করে করবে। এরপর আমরা এটাকে বেলে নেব। তো এখন যে বেলাটা বেলছি, এটা এইভাবে বেলার পর আমরা কিন্তু আবার এটাকে 10 মিনিটসের জন্য রেখে দেব। তারপর আমরা মোগলাই পরোটার জন্য বেলে নেব। তো দেখো, প্রথমে আমি একটা মিডিয়াম সাইজ টাইপের বেলে নিলাম, এটা যেমন খুশি বেলো, এটা কোনো ব্যাপার না। তো তারপর দেখো আমাদের এটা বেলা হয়ে গেছে, সামান্য একটুখানি আমরা তার মাঝখানে ময়দা দিয়েছি, আর সেটাকে কীভাবে গোল করছি তোমরা দেখে নাও। এইভাবে আমি আরও একটা করে নেব। মোগলাই লেচিগুলো আমার বেলা হয়ে গেছে, ওগুলো আমি রেখে দিয়েছি 10 মিনিটসের জন্য। আর এবার আমি মোগলাইয়ের পুরটাকে তৈরি করে নেব। তো প্রথমে আমরা কিমাটা তৈরি করে নিয়েছিলাম, এরপর আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি 2টো ডিম। এবার আমরা ডিমটাকে মিক্সড করে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই চিকেন কিমাটা রেডি হওয়ার পর ওটাকে ঠান্ডা করে নেবেন, তারপর ডিম দেবেন, আরও পেঁয়াজ কুচি আছে, বিস্কুটের গুঁড়ো, ওগুলো অ্যাড করবেন। তো এরপর আমরা অ্যাড করে দিলাম বিস্কুটের গুঁড়ো, আর যদি বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে ব্রেড ক্রাম্বসও দিতে পারেন। বিস্কুটের গুঁড়োটা দিয়ে আমি আবার মাখিয়ে নিচ্ছি পুরটা। এরপর আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। সো ফ্রেন্ডস, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এই ধরনের আরও রান্নার ভিডিও, হেয়ারস্টাইল, শাড়ি টিউটোরিয়াল, রিভিউজ ভিডিও দিতে থাকবো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ। কাঁচা লঙ্কাটা যে যা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম হিসেবে দেবেন, আমরা একটু কম পছন্দ করি সেই জন্য একটু অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, কেউ চাইলে আরও দিতে পারেন। তো পুর আমার ওদিকে রেডি হয়ে গেছে। এরপর আমরা 10 মিনিটের জন্য যে গোলাগুলোকে রেখে দিয়েছিলাম সেগুলো আমরা তেল দিয়ে বড় করে বেলে নেব। মোগলাই ক্রিস্পি হওয়ার সবচেয়ে বড় টিপস হলো ওটাকে 1 ঘন্টা রাখা ময়দাটা মেখে, তারপর আমরা যে প্রসেসিংটা দেখালাম বেলে ওইরকম করে রাখা, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট টিপস সেটা হচ্ছে লেচিটাকে যতটা পারবে পাতলা করবে, যতটা পারবে। আর এর উপরে কিন্তু তোমার মোগলাইটা কতটা ক্রিস্পি হবে এটা নির্ভর করছে। তো তোমরা দেখেই নিয়েছো যে আমি ময়দার লেচিটা কতটা পাতলাভাবে বেলেছি। এরপর আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি, যেটা আমি রেডি করে নিয়েছিলাম, এটা একটু ছড়িয়ে দেবে। তো ছড়িয়ে দেবার পর আমরা এটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীভাবে ফোল্ড করতে হবে। তো আমাদের মোগলাই মোটামুটি রেডি করেছি। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে দিয়েছি, এটাকে ডিপ ফ্রাই করতে হয়। সো আমরা দিয়ে দিলাম মধ্যে, অ্যান্ড মোগলাইটা অবশ্যই গ্যাসটাকে সিম করে ভাজবেন, না হলে কিন্তু ভেতরে পুরটা একদম কাঁচা থেকে যাবে। তো এরপর দেখো আমি এটাকে উল্টে দিচ্ছি, আর যতক্ষণ আমি উল্টাই নিই ততক্ষণ কিন্তু আমি হাতা দিয়ে মোগলাইয়ের ওপরে তেল দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবেই সিম করে এটাকে ভাজতে থাকবেন যতক্ষণ না এটার কালার একটু ব্রাউন হয়ে আসছে। তো দেখো আমাদের মোগলাইটা ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি। এইভাবে আমরা আবারও আরেকটা বেলে নেব। বেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে বলেছি যে এটা খুব পাতলা করে বেলতে হয়, এটা যতটা পাতলা করে বেলবেন ততটাই ক্রিস্পি হবে। আপনার বেলার ওপরই নির্ভর করবে যে মোগলাইটা কতটা ক্রিস্পি হবে। তো বেলা হয়ে গেছে, আবারও আমরা দিয়ে দিলাম চিকেনের পুর, যেটা আমরা রেডি করেছিলাম, অ্যান্ড ওটা হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবেন। আর অবশ্যই ফোল্ডটা ভালো করে করবেন, কারণ যদি ভালো করে না হয় ফোল্ডটা তাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। সো যদি খুলে যায় তাহলে কিন্তু আর মোগলাইটা ভালোভাবে ভাজতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন দুদিক কীরকম চিপে দিলাম আমি। তো
তো রেডি। আর যখন তেলে ছাড়বেন অবশ্যই যে জায়গাটা মুড়েছেন সেই জায়গাটা নিচে দেবেন, তাহলে ওই জায়গাটা যেহেতু ময়দাটা ডবল ফোল্ড রয়েছে তাহলে ওটা ভালোভাবে ভাজা হবে। আর গ্যাসটাকে অবশ্যই সিম করে ভাজবেন, আর যতক্ষণ ভাজবেন ততক্ষণ মোগলাইটার ওপর তেল দিতে থাকবেন, তাহলে ভালো হবে। তো মোগলাই তো আমাদের একদম রেডি, ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদের মোগলাইটা কেটে দেখাচ্ছি। তো আজকের চিকেন কিমা মোগলাই একদম রেডি, দেখতে পাচ্ছ কতটা দেখতে সুন্দর হয়েছে, ততটাই খেতেও টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করো অ্যান্ড আমাকে কমেন্টে জানিও যে কীরকম হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও। অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও এই ধরনের রান্নার ভিডিও, হেয়ারস্টাইল, শাড়ি টিউটোরিয়াল, রিভিউজ ভিডিও, নেল পেন্ট পেতে। থ্যাংক ইউ, বাই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।